আসসালামু আলাইকুম। ঈদের ছুটিতে গ্রামে যাচ্ছি। তো গ্রামে যাওয়ার সময় বঙ্গ মার্কেটের উপর দিয়ে যাচ্ছিলাম। কি যে অবস্থা দেখে খুব খারাপ লাগছিল, স্টিল ধোঁয়া উঠছিল সেখান থেকে। এই তো গ্রামে যাওয়ার সময় রাস্তার পাশের কিছু ক্লিপ, চারিপাশে ভুট্টা গাছ লাগানো ছিল। আমার কাছে এই সিনগুলো দেখতে খুবই ভালো লাগে। এগুলো দেখতে দেখতে আমার জার্নি কেটে যায়। চলে আসলাম গ্রামে এসে দেখি গাছের নিচে আম পড়ে আছে। আর কাঁচা আম খেতে তো আমাদের সবারই খুব ভালো লাগে। কমেন্ট করবেন কার কার ভালো লাগে। এই হলো আমাদের দিঘি, খুবই ভালো লাগছিল। আচ্ছা রোদ ছিল। এরকম ভিডিও পেতে আমার সাথে থাকুন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।